বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ কাউসার। আজকে আপনাদেরকে ভিডিওতে নিয়ে আসছি। এটা হলো একটি জারা ওয়ান হাইব্রিড ঘাসের ক্ষেত। তো এই ক্ষেতটিতে আমরা কিছুদিন আগে আমাদের কাটিং করা হয়েছে ঘাসের। তো তারপরে আবার দেখেন, মাত্র 1 মাসের মধ্যেই এই ঘাসের এই অবস্থা। এই ক্ষেত থেকে 1 মাস আগে আমরা কাটিং করেছি, আর 1 মাসের মধ্যে আমাদের ঘাসের কাটিংয়ের আপনারা ক্ষেতের অবস্থা দেখতে পাচ্ছেন যে কত বড় হয়ে গেছে। এই ঘাসটা কিন্তু ইচ্ছা করলে গরুকে, গবাদি পশুকে খাওয়ালে কিন্তু এখনই কেটে খাওয়ানো যায়। আর যদি আর 15টা দিন ওয়েট করি তাহলে ঘাসের ঘাসগুলো আরও বড় হবে। অর্থাৎ এই ঘাসগুলো একবার কাটার পরে আপনার মাত্র 1 থেকে 1.5 মাস পরে কিন্তু গরুকে খাওয়ানোর উপযুক্ত হয়। আপনি নিজে দেখতে পাচ্ছেন। এটা আমাদের হলো এখন যে বয়সটা, এটা 1 মাস চলছে চারার, অর্থাৎ 1 মাস আগে আমরা এখান থেকে কাটিং করেছিলাম। তো আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকুন। আপনারা জানেন, এর পূর্বের ভিডিওতে আমি কিন্তু বলেছিলাম যে আমাদের নেক্সট ভিডিওটি হবে কাঁচা ঘাসের ভিডিও, ঠিক আছে? তো আজকে হলো কাঁচা ঘাসের ভিডিও। তো আমরা যে ভিডিও নিয়ে আলোচনা করব, ভিডিওর যে মূল টপিকটা নিয়ে আলোচনা করব, সেটা হলো কাঁচা ঘাস। আপনারা যারা ঢাকা শহরে বা হয়তো শহরাঞ্চলে যারা খামার করছেন, আপনাদের যাদের ঘাসের পর্যাপ্ত যোগান নেই, আপনারা যারা চাচ্ছেন যে যদি রেডিমেড কাঁচা ঘাস কিনা যাইতো, অথবা যারা কিনে ঘাস খাওয়ান, তো তাদের জন্য আমি বলতে চাই, আমরা কিন্তু আপনাদের জন্য কাঁচা ঘাসের ব্যবস্থা করেছি। তো শুধু এই ক্ষেতটা না, আমাদের আরও অনেকগুলা ক্ষেত আছে। তো যাই হোক, একটা ক্ষেত থেকে আমরা কথা বলি। তো এটা হলো আপনার জারা ওয়ান হাইব্রিড ঘাসের ক্ষেত থেকে আমরা কথা বলতেছি, এবং আপনারা যথেষ্ট কতটা সবুজ এবং কতটা রসালো ঘাস আপনারা সেটা দেখেই হয়তো বুঝতে পারছেন আশা করি। কারণ এখানে যে ঘাসগুলো আছে দেখেন, আমি কিন্তু একদম ক্ষেতের মধ্যে চলে আসছি। এখানে যতগুলো ঘাস আছে আমরা আপনাদেরকে দেখাইতে পারি। এগুলো যত সুপা হয়েছে, আমি যত ভিতর দিকে যাব আপনারা তত ঘাসগুলো দেখতে পারবেন। দেখেন, আমরা কিন্তু চলে আসতেছি ভিতরে, জায়গা আর ভিতরে না যাই, কারণ এগুলোর আবার একটু ধারটার আছে, হাত পা কেটে যেতে পারে ঠিক আছে? তো আপনাদেরকে আমি জাস্ট এতটুকু বলতে চাই, আপনাদের যাদের কাঁচা ঘাসের প্রয়োজন আছে, হ্যাঁ, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে, এই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে আমাদের কাছ থেকে কিন্তু কাঁচা ঘাস নিতে পারবেন। আর এটা বিভিন্নভাবে আমরা সেল করে থাকি। একটা হলে আপনাদের যদি গাড়ি নিয়ে আসেন আপনারা, আমরা কাঁচা ঘাস উঠাই দিলাম, আপনারা নিয়ে গেলেন খামারে, তাতেও কোনো সমস্যা নাই। আবার যদি বলেন যে না ভাই, আপনারা কাঁচা ঘাস আমাদের আইনা দিয়ে যান, তারও ব্যবস্থা আছে। তবে সেটা শর্ত সাপেক্ষে থাকে, কারণ দেখা গেছে যদি ভাড়া আমরা দিতে যাই সেক্ষেত্রে কস্টটা বেশি পড়তে পারে। আর যদি আপনারা গাড়ি দিয়ে নিয়ে আসেন তাহলে আপনারা ভাড়া কত দিলেন সেটা ডাজেন্ট ম্যাটার, জাস্ট আমাদের ঘাসের টাকা দিলেই যথেষ্ট হয়ে গেল, ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে জাস্ট এতটুকু মেসেজ দিতে চাচ্ছি যে আপনাদের যদি কাঁচা ঘাস লাগে, এমনকি আমি আপনাদের আরেকটা কথা বলি, যেহেতু আজকে হলো মার্চ মাসের হলো মেবি 17 তারিখ আজকে, ঠিক আছে? আমরা ভিডিওটা যে শ্যুট করতেছি এটা 2023 সালের মার্চ মাসের 17 তারিখ। তো আমাদের কাছে কিন্তু এখন ভুট্টার ঘাসও আছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন, আমাদের ভুট্টা ক্ষেতটা আমি আপনাদেরকে দেখাই। এই পাশেই কিন্তু আমাদের ভুট্টাও করা হয়েছে, হ্যাঁ। এই যে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব ভুট্টা ক্ষেত। আমি আপনাদেরকে একটু কাছে নিয়ে আসার চেষ্টা করব, একটু কাছে থেকে দেখাই আপনাদেরকে। এটা হলো আমাদের ভুট্টা ক্ষেত, হ্যাঁ। তো আপনারা যদি চান, যদি বলেন যে আমাদের ভাই ভুট্টা ঘাসের কাঁচা ঘাসটা দরকার, ঠিক আছে, আপনারা কিন্তু ভুট্টা ঘাসেরও কাঁচা ঘাস নিতে পারেন। দেখেন, যে আমাদের কিন্তু মাত্র মুসি চলে আসছে ভুট্টার মধ্যে, ঠিক আছে? এখনও কিন্তু এটা দুধও হয় নাই, মানে ভুট্টা যে চাপ দিলে যে একটা সাদা বের হয়, সেটাও কিন্তু এখনও বের হয় নাই, আর পাকা তো আরও দেরি আছে। তো আজকে থেকে হয়তো ভিডিওটা আমরা 2-1 দিনের মধ্যে আপলোড করব। সেক্ষেত্রে এই ভিডিওটি যেদিন আপনি দেখবেন আর কি, আশা করি ধরেন মোটামুটি 15 থেকে 20 দিন বা 1 মাস, সর্বোচ্চ 1 মাস পর্যন্ত কিন্তু এই ভুট্টা ঘাসটা আমরা দিতে পারবো। আর তারপরে যদি এই ডেটটা পার হয়ে যায়, তখন কিন্তু ভুট্টা ঘাস আমরা দিতে পারবো না, আমাদের কাছে চাইেন না, ঠিক আছে? তখন আমরা যেটা দিতে পারবো, আমাদের কিন্তু এই জারা ওয়ান হাইব্রিড যে ক্ষেত থেকে আমরা কথা বলতেছি ঘাসের, ঠিক আছে, তখন আমরা এই ঘাসটা আপনাদেরকে পর্যাপ্ত দিতে পারবো। কারণ আমাদের এই ক্ষেত একটা না, আমাদের এইগুলো অনেকগুলো ক্ষেত আছে, ঠিক আছে? যে কারণে আমাদের এই ঘাসে কোনো সমস্যা নেই। এই জারা ওয়ান হাইব্রিড বা এই সবুজ ঘাস, এইগুলো আমরা সারা বছরব্যাপী দিতে পারবো, ঠিক আছে? কিন্তু দেখা গেছে ভুট্টা ঘাস যেটা, ওই ভুট্টা ঘাসটা হলে সমস্যা, ওইটা আমরা হয়তো মাসখানেক দিতে পারবো, তারপর ভুট্টাটা বড় হয়ে গেলে তখন আর এটা দেওয়াটা সম্ভব হবে না। আর এছাড়াও আমি আপনাদেরকে আপনারা যারা ঘাস রোপণ করবেন, অর্থাৎ যাদের জমি আছে, আপনারা যারা রোপণ করে নিজেদের গবাদি পশুকে খাওয়াতে চাচ্ছেন, তো তাদের জন্য সুব্যবস্থা আছে, আমাদের ঘাসের কাটিং আছে। তো আমি আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখাইছি, আজকের ভিডিওতে আমি একটু দেখানোর চেষ্টা করব যে এই পাশ থেকে কিন্তু আমাদের মোটামুটি ওইখান থেকে যেমন কাটিং হয়েছে 1 মাসের বয়স, ওগুলো আমরা দেখালাম। আর এই পাশে যেগুলো দেখবেন, এগুলো কিন্তু আমাদের কাটিংয়ের উপযুক্ত, এগুলো কিন্তু আমরা আবার কাটিংও করতেছি এখান থেকে। তো এই যে এখানে যে দেখতে পাচ্ছেন, আমি ভেতরে দেখাই আপনাদের,
এই যে এখানে কিন্তু দেখেন এগুলা কিন্তু আমাদের বাতি ঘাস, হ্যাঁ, এই যে পাতা মরে গেছে, অর্থাৎ এই ঘাসটা কিন্তু আর আমরা আপনার সাধারণত করে বিক্রি করি না, এটা কাঁচা ঘাস হিসেবে বিক্রি করি না, আমরা কিন্তু এগুলো নর্মালি কাটিং হিসেবে বিক্রি করি। আপনারা দেখতে পাচ্ছেন পরিপূর্ণ কাটিং, এবং একটা ঘাসটা দেখেন কত বড় পর্যন্ত হয়, এটা কিন্তু বাঁকা হয়ে আছে, তারপরেও এই ঘাসটা কমপক্ষে আপনার 10 থেকে 12 ফুট এই ঘাসগুলো লম্বা হয়েছে। এই ঘাসগুলো হলো আমাদের পরিপক্ক, এবং যাদের কাটিং দরকার, যারা আপনাদের নিজস্ব জমি আছে, যারা আপনারা ঘাস রোপণ করে গরুকে খাওয়াতে চাচ্ছেন, তারা কিন্তু কাটিং নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে, আমাদের যে নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারে যদি আপনি যোগাযোগ করেন তাহলে কাঁচা ঘাসও আপনি নিতে পারবেন, সেই ব্যবস্থা আমরা রেখেছি। আবার যদি আপনাদের কাটিংয়ের প্রয়োজন হয় সেটাও কিন্তু আমরা দিতে পারবো। তো আশা করি আমাদের এই বিষয়ে আপনার কোনো সংশয় নাই যে কাঁচা ঘাস পাওয়া যাবে কিনা বা কাটিং পাওয়া যাবে কিনা। আর এই ভিডিওটার আমি ভিডিও শেষে লিঙ্ক দিয়ে দেবো আপনাদেরকে, কারণ এই ভিডিওর আগের ভিডিওতে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করেছি কিভাবে আমরা কাটিংটা পাঠাই, সেটাকে কিভাবে আপনি জাগে রাখবেন, তারপর সেটাকে কিভাবে জমিতে রোপণ করবেন, সেখানে কিভাবে সার প্রয়োগ করবেন, মানে ডিটেলস আলোচনা করছি হলো আমরা এর আগের ভিডিওতে। ওই ভিডিওটি আপনাদের দেখার আমন্ত্রণ রইল অবশ্যই, আমি ভিডিও শেষে লিঙ্কটা দিয়ে দেব। তারপর আমি একটু আপনাদেরকে জানিয়ে দিই যাতে আপনাদের জন্য সুবিধা হয় আর কি। আমরা যখন ঘাসের কাটিংটা পাঠিয়ে দিই, আপনারা যখন রিসিভ করবেন, এটা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমরা পৌঁছে দিতে পারি কন্ডিশন সিস্টেমের মাধ্যমে। অর্থাৎ হলো যখন আমরা এই ঘাসটা আপনি ওখান থেকে উত্তোলন করবেন, ওইখানে আপনি টাকা দিতে পারবেন, আপনি নিজের জেলায় আমরা পাঠিয়ে দেব। আপনি নিজের জেলা থেকে আপনি যখন ঘাসটা রিসিভ করবেন, তখন আপনি আমাদের ঘাসের টাকা পে করতে পারবেন, কোনো প্রবলেম নাই। জাস্ট শুধুমাত্র আগে আমাদের কিছু ভাড়াটা দিতে হয়, যাতে আমরা ঘাসটা যে পাঠিয়ে দেবো শুধু ভাড়াটা আমরা নেই। আর বাকি যে ঘাস উত্তোলন করবেন বা ঘাসের যে টাকাটা আছে আপনার জেলা থেকে আপনি উত্তোলন করতে পারবেন। আর এই ঘাসটা নেওয়ার পরে আপনারা যেটা করবেন, বস্তা থেকে বের করে এই ঘাসগুলো একটু জাগে রাখবেন, বস্তা থেকে বের করে কোথাও বিছাই দিবেন। বিছাই দেওয়ার পরে তার উপর দিয়ে নাড়া এই ধরনের জাতীয় জিনিসগুলো দিয়ে দিবেন, যাতে পানিটাকে ধরে রাখতে পারে, অথবা সালা বা চটের কোনো একটা বস্তা উপর দিয়ে দিবেন। তারপরে সুন্দর করে পানি দিয়ে ঢাইলে হাত দিয়ে পানিগুলো একদম ভালো করে ছিটায় ভিজিয়ে দিবেন একেবারে, যাতে এই ঘাসটা যে একটু ড্রাই হবে 2 দিনে বা 3 দিনের জার্নিতে, সেটা যেন সে পানিটাকে শোষণ করার ফলে সে যেন একটু রসালো হইতে পারে। তারপরে জাস্ট আপনি মাটির নিচে লাঙল দিয়ে টান দিয়ে কেল করে আপনি একসাথে 2টা করে কাটিং দিবেন, 2টা করে কাটিং দিবেন। আর একটা কাটিং থেকে আরেকটা কাটিংয়ের যে সোপের দূরত্ব সেটা দিবেন 2.5 ফিট। আমি এটা একটু অ্যাড করি, 2টা করে কেন, অনেকে একটা করেও কিন্তু রোপণ করে বা অনেকে রোপণ করতেও বলে। তো আমি আপনাদের বলবো যে কমপক্ষে 2টা, পারলে আপনারা 3টে করে দিন, তাতে কোনো সমস্যা নাই কাটিং। কারণ যত বেশি ঘনত্ব দিবেন, তবে নর্মালি 2টা বা 3টার বেশি না দিলে কোনো প্রবলেম নাই, বরং এটাই একটা আদর্শ হবে আর কি। এইখান থেকে কী হবে, আপনার প্রথম থেকে কিন্তু সুপা হয়ে চারা হবে। যখন আপনি একটা কাটিং করবেন, ওইটার কিন্তু সুপা হইতে হইতে প্রায় 1 বছর সময় লাগবে, এই ধরনের একটা বড় সুপা হইতে, ঠিক আছে। আর যদি আপনি 2টা কাটিং একসাথে রোপণ করেন, তাহলে কিন্তু আপনার এই সুপাটা হবে দ্রুত। দেখা গেছে আপনার ওই 3 মাসে বা 6 মাসের মধ্যে দেখবেন একদম ক্ষেত আপনার পুরো ভরে গেছে ঘাসে, ঠিক আছে। এইটা হলো ঘাস রোপণের সিস্টেম। আর সারের ব্যাপারে যেটা আমরা করি, ঘাস কাটিংগুলো রোপণের পূর্বে আমরা প্রতি শতাংশে 1 কেজি পরিমাণ বাংলা ডিএপি সারটা দিয়ে দিই। এটা দিলে কী হয়, ঘাসের উৎপাদন ভালো হয়, ঘাসের চেহারা সুন্দর হয়, ঠিক আছে, ঘাসের উৎপাদনটা আপনার ভালো হবে। আর যখন ঘাসের আপনার 3-4টা পাতা হবে, যেমন ধরেন যে ধরনের যখন হয়, আমি একটু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, সব কিছুই বুঝিয়ে দিই, তাহলে সেটা আপনারা বুঝতে পারবেন। ধরেন আপনার ঘাসটা যখন এরকম হয়েছে, হ্যাঁ, ঘাসটা এই ধরনের হয়েছে, বা ধরেন ঘাসটা এরকম আরেকটু বড় হয়েছে, এরকম মানে 1টা 2টা 3টা 4টা 5টা, এই 4-5টা যখন পাতা হয়, যেমন 1টা 2টা 3টা 4টা 5টা, দেখেন 4-5টা পাতা হয়েছে না, এরকম যখন কাটিং হবে, তখন কি করবেন আপনি, যদি পারেন সেক্ষেত্রে প্রতি শতাংশে আপনার 1 কেজি পরিমাণে দিতে পারেন, ইউরিয়া সারটা দিয়ে দিতে পারেন, অথবা মনে করতে পারেন যে 1/2 কেজি ইউরিয়া 1/2 কেজি আপনার ডিএপি সার, এটা মিক্সড করে সুন্দর করে গুঁড়ায় ছিটাই দিতে পারেন, অথবা আপনি পুরো খেতেও যদি ছিটাই দিতে চান সেটাও দিতে পারবেন। আর পানি সেচটা ইম্পর্ট্যান্ট একটা বিষয়। ঘাসের কাটিং রোপণের পরে আপনার চেষ্টা করবেন জমিতে পানি সেচ দিয়ে দেওয়ার জন্য, কারণ এই ঘাসটা কিন্তু বন্যার পানিতে 2-3 মাস থাকলে মারা যাবে, এটা ঠিক আছে। পানিতে যেমন মানুষও, আপনি যেমন প্রাণী পানি ছাড়া বাঁচে না, কিন্তু পানির মধ্যে ফেলাই দিলে কিন্তু সে মারা যায়। এই ঘাসের ব্যাপারটা কিন্তু মনে করেন এরকমই, যদি বন্যার পানি উঠে এই ঘাসগুলো তলায় যায়, বা 4-5 মাস এখানে এই বুক পর্যন্ত পানি এরকম হয়ে যায়, যদি মাজা পর্যন্ত পানি হয়ে যায়, তাহলে এই ঘাসটা কিন্তু মারা যাবে, 2-3 মাস এত পানি টলারেট করতে পারবে না। কিন্তু আবার একদম ঘাসের গোড়ায় পানি দিবেন না, এরকম খটখটা করে রাখবেন গোড়া, তাহলে কিন্তু আবার ঘাস হবে না, ঘাস কিন্তু মারা যাবে বা ঘাসের উৎপাদন ব্যাহত হবে, ঠিক আছে। এই জন্য অন্তত চেষ্টা করবেন এমন একটা জমিতে রোপণ করবেন যেখানে বন্যার পানি না উঠুক, এবং সেখানে যেন আপনি সেচ দিতে পারেন। দেখা গেছে 1 সপ্তাহে পরপর একটা সেচ দিলেন, বা 15 দিন পরপর একটা সেচ দিলেন, বা অন্তত মাসে একবার একটা সেচ দিলেন, তাহলে কিন্তু ঘাসের মোটা হবে, ঘাসের চেহারা সুন্দর থাকবে, মানে উৎপাদন আপনার ব্যাপক হবে। তো সুপ্রিয় দর্শক,
আশা করি ঘাসের ব্যাপারে অনেক তথ্য আপনারা জানতে পারছেন। আর যদি আপনাদের ঘাস লাগে, কাঁচা ঘাস লাগুক বা কাটিং লাগুক, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করেন। ইনশাআল্লাহ আশা করি বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ঘাস পৌঁছাই দিতে পারবো। আবার অনেকেই আপনারা ইউটিউবে আমি দেখি ভিডিও, বা অনেকে আমাদের ফোনও দেন যে ভাই এরকম টাকা দিছিলাম, অনেক জায়গা থেকে প্রতারিত হয়েছেন, ঠিক আছে। তো এই ধরনের কোনো সম্ভাবনা বা রিস্ক ইনশাআল্লাহ নাই, কারণ আমার যে নাম্বারটি দেওয়া আছে আমার হোয়াটসঅ্যাপ আছে। আপনারা হোয়াটসঅ্যাপেও আমাকে ইনস্টল করে আমাকে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের বাড়ি এটা হলো মানিকগঞ্জ জেলা, ঠিক আছে, হাটিপাড়া ইউনিয়ন, হাটিপাড়া এই গ্রাম, ঠিক আছে। আমরা এসে ধরেন, কোনো সমস্যা নেই। 100% ভালো কাটিং পাবেন, এটা নিশ্চিত থাকেন, ঠিক আছে। এবং যতগুলো কাটিং আমরা দেবো ইনশাল্লাহ প্রত্যেকটা কাটিংয়ের জার্মিনেশন রেট আসবে। যেভাবে বলছি এইভাবে রোপণ করেন, বা রোপণের আগে আমাকে প্রয়োজনে ফোন দিয়ে জিজ্ঞেস করে নিন ভাই কেমনি রোপণ করবো এখন, বা এখন ঘাস টানছি কী করবো। আমাদের ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করেন, ইনশাল্লাহ আপনাদের ভালো একটা রেজাল্ট পাবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করব। ইনশাল্লাহ নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।